गुड मॉर्निंग स्टूडेंट्स, हाउ आर यू? थैंक्स सर, यू फाइन टू? हाउ आर यू गोइंग दिस कोविड-19 डेज? या actually we are passing a very critical moment, no doubt. Yet we have to go in this through this situation, and we have to continue our studies through this crucial moment. For this we are now on online education system today's topic voice active and passive Can you see? Thanks. Here we will learn today active voice and passive voice. But first we have to know what is active and what is passive. An active voice is a state of subject where the subject is active. We mean subject himself does the work in any sentence. Subject himself, that means if you can clearly understand it, I am speaking it in Bengali. Jokhon subject niche verbal caste sompurno kore তখন ওই সেন্টেন্সটাকে বলি আমরা প্যাসিভ ভয়েস, এবং ওই ভার্বকে বলা হয় অ্যাক্টিভ সাবজেক্ট, দ্যাট মিন্স সক্রিয়কর্তা। ফর এক্সাম্পল, করিম প্লেজ বল। Can you see? Thanks. Korean plays ball. Here you can see the subject Korean and verb is plays. Who plays? If we ask who plays, the answer will be Korean plays. Korean plays. Ke khele, Korean khele. Okay. Here subject. Nije, Kurim himself does the work of playing. Understand? Thanks. But in passive voice, ball is, we can see the passive voice, ball is played by Karim. The meaning of the two sentences is the same. Here in active voice, the meaning is Karim plays ball, means Karim ball khele. Okay, ke khele, who plays, ke khele, Karim. Understand? Here is Karim subject. Who plays? Kya kaas kare? Subject himself, subject niche, this active voice. But in
Second sentence, ball is played by Corinne. Her subject is ball, not Corinne. Ball. Ball is played. That means ball is played. That means ball itself, subject itself, not playing. Subject nije khelche na. Bole kokhono khele na. Ball is played. That means ball ke khela hoy. Ball is played, not ball itself plays. Subject nije khele na, but subject ke, subject himself or itself does not do the work. Subject নিজে কাজটা করে না, রেদার দা ওয়ার্ক ইজ বেস্টাউড অন সাবজেক্ট, দ্যাট মিন্স সাবজেক্ট কে করা হয়, বল ইজ প্লেড, মিনিং বলে খেলে, নো বল ইজ প্লেড মিন্স বল খেলা হয়, দ্যাট মিন্স বল নিজে খেলে না, বলকে খেলা হয়, সাবজেক্ট নিজে করে না, সাবজেক্ট কে করা হয়, দিস ইজ প্যাসিভ ভয়েস, দিস ইজ প্যাসিভ সাবজেক্ট, inactive subject boli amra, passive subject, inactive subject. The meaning of the same sentence is, two sentences are same. First sentence, Corinne plays ball, Corinne ball khele. Second sentence, ball is played by Corinne, Corinne er dara ball khela hoy, or the same meaning, same. The Corinne ball khele, same, ball is played by Corinne, Corinne dara ball khela hoy, okay, bole khele Corinne dara, no ball khela hoy, that means ball nije khele na, ball ke khela hoy, kar dara, Corinne dara, to Corinne dara ball khela hoy je kotha, Corinne ball khele ekai kotha, ortho meaning same but gathan structure different. In one subject, in first sentence, subject himself does the work, subject nije kaaj kore, and the second sentence, subject itself does not do the work, subject nije kaaj kore na, subject ke kora hoy, this is passive. Understand? This is the primary theme, the primary discussion of active and passive. Next, further. কোন ধরনের সেন্টেন্স গুলোতে আমরা প্যাসিভ ব্যবহার করি সেটা আমাদের জানতে হবে। কখন বুঝবো যে এই সেন্টেন্সটা প্যাসিভ ভয়েসে করতে হবে? ওকে, লেটস গো। ইফ উই ওয়ান্ট টু ট্রান্সলেট এনি সেন্টেন্স ফ্রম বেঙ্গলি টু ইংলিশ, you have to know the rules of the grammar followed by the sentence. অর্থাৎ ওই সেন্টেন্সটা কোন গ্রামারকে ফলো করতেছে সেটা আমরা দেখবো, সেটা প্যাসিভ ভয়েস কি না, হ্যাঁ কিভাবে বুঝবো সেটা প্যাসিভ ভয়েস। চলো আমাদের ঘরে প্রতিদিন মাংস রান্না করা হয়,
সেন্টেন্সটা ক্লিয়ার অর্থ প্রকাশ করেছে? অফকোর্স দিস ইজ এ ক্লিয়ার সেন্টেন্স। আমাদের ঘরে প্রতিদিন মাংস রান্না করা হয়। হিয়ার হোয়াট ইজ দ্য ভার্ব? রান্না করা। গুড, রান্না করা। বাট ইফ ইউ আস্ক, যদি আমরা জিজ্ঞেস করি কে রান্না করে, হু কুকস? রান্না করা মিন কুক। তো হু কুকস, কে রান্না করে? ক্যান ইউ সে, তোমরা বলতে পারবা কে রান্না করে? নো। গুড, দিস ইজ স্পেসিফিক। যখন কোন সেন্টেন্সে সাবজেক্টের কাজ, ভার্বের কাজটা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়েছে, বাট আমরা বুঝতে পারি না কে কাজটা করেছে, ওই সেন্টেন্সটাকে অ্যাক্টিভ ভয়েস ইংলিশ করার কোন উপায় নেই, এখানেই তোমাকে প্যাসিভ ভয়েস ইউজ করতে হবে। আমাদের প্যাসিভ ভয়েস ইউজ করতে হবে, দ্যাট মিন্স এই সেন্টেন্সে আমাদের ঘরে প্রতিদিন মাংস আমরা রান্না করা হয়, ভার্ব রান্না করা, বাট কে রান্না করে সেটা আমরা জানি না, এখানে দেওয়া নাই, উল্লেখ নাই, কে যে রান্না করে তা আমরা জানি না। হোক, দ্যার ইজ নো ওয়ে টু ট্রান্সলেট ইট ইনটু ইংলিশ উইদাউট প্যাসিভ। বাট যদি সেন্টেন্সটা এমন হতো, আমাদের ঘরে মা প্রতিদিন মাংস রান্না করে, ক্লিয়ার সেন্টেন্স? থ্যাংকস। উই ক্যান সি দা ইন দ্য টু সেন্টেন্স, টুডে সেন্টেন্সে ভার্বের কাজটা ক্লিয়ারলি সম্পন্ন হয়েছে। দিস ইজ দুইটাই আমাদের পরিপূর্ণ সেন্টেন্স, একদম ফাইনাইট ভার্ব আছে। প্রথম সেন্টেন্সে আমাদের ঘরে প্রতিদিন মাংস রান্না করা হয়, সেন্টেন্সের অর্থ সম্পূর্ণ। দ্বিতীয় সেন্টেন্সে আমাদের ঘরে মা প্রতিদিন মাংস রান্না করে, এখানে সেন্টেন্সের অর্থ সম্পূর্ণ। দুইটা সেন্টেন্সে আমাদের ভার্ব সেম। প্রথম সেন্টেন্সে ভার্ব রান্না করা, দ্বিতীয় সেন্টেন্সে ভার্ব রান্না করা। তো প্রথম সেন্টেন্সে কে রান্না করে তার কথা সেন্টেন্সে উল্লেখ নাই, কে রান্না যে কে করে সেটা আমরা জানি না, অথবা এই সেন্টেন্সটাকে ছাড়া কোনো উপায় নাই করার। আর দ্বিতীয় সেন্টেন্সে যদি আমরা তাকাই, আমাদের ঘরে মা প্রতিদিন মাংস রান্না করে, ভার্ব রান্না করে, কে রান্না করে? মা। তো যে রান্না করে, এজেন্ট, ডয়ার, আমরা জানি যে কাজ করে তার নাম যদি সেন্টেন্সে উল্লেখ থাকে সেটাই অ্যাক্টিভ ভয়েস। আমরা এই সেন্টেন্সটাকে আমরা অ্যাক্টিভ করতে পারবো। বাট উপরের সেন্টেন্সটাকে কে রান্না করে তার নাম উল্লেখ নাই, অথবা এই সেন্টেন্সকে অ্যাক্টিভ করার কোনো উপায় নাই। আসো আমরা নিচের সেন্টেন্সটাতে প্রথমে যাচ্ছি। নিচের সেন্টেন্সটাতে মা প্রতিদিন মাংস রান্না করে, ইউজুয়ালি প্রেজেন্ট সিম্পল, রান্না করে, রান্না করি, রান্না করো, প্রেজেন্ট সিম্পল। প্রেজেন্ট সিম্পল স্ট্রাকচার, ফার্স্ট সাবজেক্ট মাদার, দেন প্রেজেন্ট ফর্ম কুক, সাবজেক্ট মাদার, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, ভার্ব ফলোজ উইথ এস, মাদার কুকস, দেন অবজেক্ট। কি রান্না করে? হোয়াট কুকস? মিট। মাদার কুকস মিট, মা মাংস রান্না করে প্রতিদিন, এভরিডে। ইটস অ্যাডভার্ব, ইউ ক্যান সে ইট আর্লিয়ার, এভরিডে মাদার কুকস মিট, অথবা মাদার কুকস মিট এভরিডে ইন আওয়ার হাউস। ওকে, can you understand? If you see that in the subject mother, verb cook, ranna kora, ke ranna kore, ma ke ranna kore, ma nije ranna kore, tai na? So this is active voice. Amra shikhechi active voice jokhon prothom, jokhon subject nije, subject himself does the work of cooking. This is active voice. মাদার কুকস, মাদার হার সেলফ কুকস, মা নিজেই রান্না করে, সাবজেক্ট নিজেই রান্না করে, দিস ইজ অ্যাক্টিভ ভয়েস। বাট
ফার্স্ট সেন্টেন্স, ইন দ্য ফার্স্ট সেন্টেন্স, আমাদের ঘরে প্রতিদিন মাংস রান্না করা হয়, হু কুকস, উই ডোন্ট নো, আমরা জানি না কে রান্না করে। তো ইন দিস কেস উই ক্যান নট ইউজ এ অ্যাক্টিভ ভয়েস, দ্য সেন্টেন্স ইজ টু বি ট্রান্সলেটেড ইনটু ইংলিশ ফলোয়িং প্যাসিভ ভয়েস। ওকে, প্যাসিভ ভয়েস, তো হোয়াট ইজ প্যাসিভ ভয়েস? প্যাসিভ ভয়েস, দ্যার উইল বি এ সাবজেক্ট, দ্য সাবজেক্ট himself or itself or herself does not do the work. Okay, so if we here we can say meat subject, meat mangsho ranna kore, no, mangsho ke ranna kora hai, this is passive voice. Okay, thanks. The meat subject, meat subject, mother himself, mother herself cooks, subject নিজে রান্না করে, this is active voice. আর meat subject, meat রান্না করে, meat নিজে রান্না করে, meat itself, no, meat কে রান্না করা হয়, this is passive voice, passive subject, নিষ্ক্রিয় কর্তা। তো meat passive voice means active verb, then the past participle of main verb. তো রান্না করা হয়, meat present simple রান্না করা হয়, তো meat is meat, third person singular is that, then the past participle form of main verb, cook, past participle cooked, this is passive voice. Meat is cooked, meat e ranna kore na, meat ke ranna kora hoy, mangsho nije ranna kore na, mangsho ke ranna kora hoy, meat is cooked, mangsho ranna kora hoy every day, protidin, then again every day adverb. You can write it in the start, in the start, the everyday meat is cooked. Okay, thanks. The meat is cooked every day in our house. This is passive voice, this is active voice. Now orally, বাংলাদেশকে ষড় ঋতুর দেশ বলা হয়, সম্পূর্ণ অর্থ প্রকাশ পেয়েছে, ওকে গুড। তো বাংলাদেশকে ষড় ঋতুর দেশ বলা হয় কে বলে? এখানে বলা আছে কে বলে? দিস স্পেসিফিক বেস, তো আমরা উই ক্যান ট্রান্সলেট ইট ইনটু ইংলিশ ফলোয়িং প্যাসিভ বেস। তো বাংলাদেশে বলে না বাংলাদেশকে বলা হয়? বাংলাদেশকে বলা হয়, গুড। তো বাংলাদেশ ইজ passive voice, Bangladesh, then to be verb is Bangladesh, third person singular number is per call, verb call past participle, the past participle verb called, the Bangladesh is called, that means Bangladesh e bole na Bangladesh ke bola hoy, Bangladesh is called the country of six seasons, the Bangladesh is called the country of six seasons, Bangladesh ke shorol ritu desh bola hoy, but jodi amra boli emon loke Bangladesh ke shorol ritu desh bole, বাংলাদেশকে ষড় ঋতুর দেশ বলে, এখানে বাংলাদেশকে ষড় ঋতুর দেশ বলা হয়, আবার বললাম লোকে বাংলাদেশকে ষড় ঋতুর দেশ বলে, পিপল কল, পিপল কল ভার্ব প্রেজেন্ট ফর্ম বলে, তো পিপল কল বাংলাদেশ, লোকে বাংলাদেশকে বলে দ্য কান্ট্রি অফ সিক্স সিজনস। ওকে, ক্যান ইউ আন্ডারস্ট্যান্ড? থ্যাংক ইউ। তো টুডে আওয়ার দ্য এন্ডিং সেশন অফ দিস ক্লাস, নেক্সট ক্লাস উইল লার্ন সামথিং নিউ, টিল দেন থ্যাংক ইউ অল। আসসালামু আলাইকুম।